নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ অবস্থান করছি উত্তর 24 পরগনার ডিয়ারি ফার্মে। আর এখানে ডিয়ারিতে প্রচুর কিন্তু বিভিন্ন গাভী রয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন 100-রও ওপরে গাভী রয়েছে। বিভিন্ন প্রজাতির গির, সাইবাল, দেশি, ক্রস, বিভিন্ন প্রজাতির কিন্তু গাভী রয়েছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটি ফার্ম আমাদের উত্তর 24 পরগনা রয়েছে। আমার মনে হয় সবথেকে বড়, পশ্চিমবঙ্গের সবথেকে বড় এরকম একটা খামার আপনাদের কাছে আজকে দেখাতে চলেছি। তো চলুন আমরা পুরো ফার্মটা ভিজিট করব এবং কথা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই যে দীপন যে ডিয়ারি ফার্ম রয়েছে, এখানে মোটামুটি এই এনারই খামার। দাদা নমস্কার। দাদা নমস্কার। একটু আপনার পরিচয় দিন বা এই ঠিকানাটা দিন একটু। এটা হচ্ছে তোমার দীপায়ন বিশ্বাস, ওনারই খাটাল। আমরা কাজ করি সব এখানে। আচ্ছা, ঠিক আছে। এখানে কতগুলো গাভী রয়েছে? টোটাল গরু আছে 106 খানা আছে, ছোট বড় দিয়ে 106 পিস, 6-7 পিস আছে। আচ্ছা, একটু চলেন দেখেন কি কি রয়েছে একটু দেখি। আচ্ছা, এখানে মূলত রয়েছে না? হ্যাঁ, আচ্ছা। এটা সাইবালের বাচ্চা আছে। আচ্ছা, ঠিক আছে। এগুলো সব বিভিন্ন জাতের কিন্তু এখানে গাভী রয়েছে, তাই তো? হ্যাঁ, এখানে দুধের গরু কম, বকনা গাভিনা আছে সব। আচ্ছা, ঠিক আছে। এটা দুধের গরু আছে এখানে। এটা হচ্ছে বাইরের থেকে এসে 4টে ছোট ছোট গরু আছে। আচ্ছা, ওকে। মোটামুটি প্রত্যেক দিন তাহলে এখন কত লিটার করে দুধ হচ্ছে? এভারেজ 500 লিটার। এভারেজ 500 লিটার। আচ্ছা, এখানে মোটামুটি খাবার পাত্রগুলো এরকম ভাবে রয়েছে। আর এখানে গাভীগুলো খুবই সুন্দর সুন্দর। একটু ওই সাইডে যাই দাদা, ওই দিকটা একটু চলুন। আচ্ছা, এখানে তাহলে কতজন রয়েছেন মোটামুটি? ও আচ্ছা, একটা বাচ্চাও হয়েছে। একটা বাচ্চা হয়েছে আজকে। আচ্ছা। এটা পাঞ্জাব থেকে এসেছে, পাঞ্জাব গরু। এগুলো সব পাঞ্জাবির গরু রয়েছে। আর ব্রিডিং খামারে আসলে আমি দর্শকের উদ্দেশ্যে বলি, ডিয়ারি খামারে এলে আপনারা বুঝতে পারবেন যে কত বাছুর থাকবে, কত বাচ্চা কাচ্চা হবে। সত্যি গাভীগুলো কিন্তু দুর্দান্ত দেখতে। আপনারা দেখুন, এই দেখুন গাভীগুলো শুধু চেহারা দেখুন, কত সুন্দর সুন্দর গাভী। এই দুটো সাইবাল আছে। এই দুটো সাইবাল দুটো শুধু চেহারা দেখুন, খুব সুন্দর কিন্তু। বাহ, খুব সুন্দর। বাহ, একদম একদম। তো দাদা মোটামুটি এখন তাহলে এখানে কতগুলো লোক রয়েছে? এখানে টোটালে 15 জন আছে, সিকিউরিটি দুটো ধরে। 15 জন মানে অল টাইম কাজ করছে? অল টাইম কাজ হচ্ছে। আচ্ছা, ওই দিকটা রয়েছে সব বাছুর? হ্যাঁ, ওই দিকটা আছে বাছুর, মাঝারি বাছুর আছে। আচ্ছা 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 আচ্ছা। দাদা এমনি খাওয়া দাওয়া হয় তাহলে কখন? দাদা খাওয়া দাওয়া হচ্ছে সকালবেলা 8টা থেকে সাড়ে 8টা থেকে 9টার মধ্যেই। আচ্ছা, কি খাওয়া দাওয়া হচ্ছে? সকালবেলা যাচ্ছে তোমার দানা খাবার চলে যাচ্ছে, ভুসি যাচ্ছে, গম ভুসি আছে, ওর সঙ্গে তোমার বিভিন্ন রকম সোয়াবিন আছে, কোকিলা ম্যাশ আছে, বিভিন্ন রকম ম্যাশ আছে, দিয়ে ওটা খাওয়ানোর পরে চলে যাচ্ছে সাইলেন্স ঘাস। আচ্ছা, আমি একটা কথা বলি এখানটায়, যেটা হচ্ছে এখানে যে দাদা বললেন যে 500 লিটার দুধ, এই দুধটা কিন্তু আপনাদের কম মনে হতে পারে যে এত কম কেন। মেন জিনিসটা কি জানেন তো, কম দুধ মানেই আপনাকে জানতে হবে, যেরকম আমাদের দেশি যে গাভীগুলো রয়েছে, সেই দেশি গাভীতে কম দুধ কিন্তু দেয়। আর কম দুধ যত হবে তত কিন্তু প্রোটিন মাত্রা বেশি হবে। 30 লিটার 40 লিটারও গাভী পাওয়া যায়, সেগুলো কিন্তু প্রোটিন পাওয়ার অনেকটা কম। তো হাই প্রোটিন যদি দুধ, অরিজিনাল দুধ যদি আপনারা পেতে চান, অবশ্যই এই খামারে যোগাযোগ করুন। আর এখান থেকেও কেউ যদি গাভী নিতে চান, অবশ্যই কিন্তু আমরা নাম্বার দিয়ে দেবো, গাভী আপনারা পেয়ে যাবেন। কিন্তু চাষি ভাইদের জন্য গাভী দেবে উনি, একটা বা দুটো দেবে, ওর বেশি দেবেন না। কেউ যদি মনে করে যেখান থেকে গাভী কিনে নিয়ে কোনো বাচ্চা কাচ্চা কিনে নিয়ে গিয়ে বিক্রি করবে, সেই অর্থে কিন্তু উনি দেবেন। আমাদের সঙ্গে কথা হয়েছে, ওনার ডাইরেক্ট অফিসে গিয়েছিলাম, উনি কিন্তু সেইভাবে কথা বলেছে। আচ্ছা, মোটামুটি 500 লিটার পর্যন্ত গাভী এখানে দুধ দিচ্ছে, তাই তো? এখানে দুধ কি সব দাদা বিক্রি হয়ে যাচ্ছে? হ্যাঁ, এখান থেকে বাইরে চলে যাচ্ছে সব। অল টাইম দুধ কি দোয়ানোর জন্য আমি দেখছিলাম ওই দিকটা দুধ দুইছে নাকি? হ্যাঁ, দুয়াচ্ছে লোক। আচ্ছা, দুধ সবসময় কিন্তু কাজকর্ম চলছে এখানটায়। আচ্ছা, এই যে ওপারে দেখুন দর্শক, যে দুধ দোয়া চলছে। আচ্ছা, আমরা একটু ওই ঘরটা ঢুকি। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন সেকশনে ভাগ করা হয়েছে, যে যেখানে যেমনভাবে রাখা হয়। এই দেখুন ওপর দিকে পাখা টাকা বেশ খুব সুন্দরভাবে। দাদা এই গাভীগুলো কি আপনারা স্নান করেন না? হ্যাঁ, মানে কম কম করেন? এখানে সব বাচ্চাগুলো রয়েছে? এগুলো আছে মাঝারি বাছুর। আচ্ছা, এগুলো সব দুধ ছাড়া আছে আপাতত। আচ্ছা, এগুলো দুধ ছেড়েছে। এখানে দুধ ছাড়া, এই যেটা বলছিলাম, যে এই সব ধরনের কেউ যদি নিতে চায় এখানে কিন্তু পেয়ে যাবে। তবে মাত্র ওই বললাম 1 থেকে 2টো দিতে পারে, ওর বেশি কিন্তু দেবেন না।
ওনার সঙ্গে আমার কথা হয়েছে যে কোনো চাষি ভাই নিক, কোনো কিন্তু ট্রেডার বা কোনো দালালের দেবেন না। তো যাই হোক আমরা একটু ঢুকি। আচ্ছা, এই দিকটা রয়েছে খাবার, এখানে খড় কাটা মেশিন রয়েছে, ওই দিকটা তো সদ্যজাত বাচ্চা দেখতে পাচ্ছি। মেডিসিন, এই দিকটা কি রয়েছে? মেডিসিন আছে, এটা মেডিসিন ঘর, এগুলো হচ্ছে বাছুরির খাবার, এটা বাছুরের খাবার। আচ্ছা, এখানে সব মেডিসিন আছে বিভিন্ন রকম, সব যখন যেটা লাগে যখন যেটা লাগে। এই যেটা বললাম, দেখুন এটা একটা খামার করতে হলে না, একটা খামার করতে হলে কিন্তু এরকম মেডিসিনের প্রয়োজন হয়। সেটা আপনি গোটারি বলুন, ডিয়ারি বলুন, যে কোনো পিগ ফার্মে বলুন, কিন্তু একটা প্রয়োজন হয়। আমরা সেটা বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরছি এই কারণেই যে কেউ যদি ব্রিডিং খামার করে বা কেউ যদি এরকম একটা খামার তৈরি করতে চায়, সেই ক্ষেত্রে কিন্তু কি কি স্টেপ নেওয়া দরকার সেইগুলোই কিন্তু আপনাদের সামনে আমরা উপস্থাপনা করছি। তো চলুন আমরা দাদা ওই ঘরটা ঢুকি। সেলাইন টেলাইন সবই রয়েছে, কখন কি এমার্জেন্সি দরকার। খুব সুন্দরভাবে কিন্তু একটি খামার পরিচালনা চলছে। এই দেখুন এখানে প্রচুর প্রচুর দেখুন এদিকটা রয়েছে প্রচুর কিন্তু গাভী রয়েছে এখানে। দেখুন শুধু গাভীগুলোর চেহারা দেখুন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এক একটা গাভীতে না হলেও। দাদা আপনার এখানে হাইস্ট কত লিটার দুধ দিয়েছে? হাইস্ট 23 লিটার আছে, ওই গরুটার 23 লিটার দুধ আছে। এটা 23 লিটার, 23, 24, 26 আছে, একটু অসুস্থ ছিল, একটু কমে আছে, 26 লিটার অবধি দুধ আছে। এনারা কিন্তু যে মাল বিক্রি করতে হবে এমন কিছু না যে বলবে যে এটা 23 লিটার 24 লিটার। এটাই অনেকে বলবে যে 30 লিটার দুধ আছে বলে বিক্রি করে দেবে, কিন্তু এনারা তো আর বিক্রি করার জন্য বলছে না, এটা জাস্ট আমরা কিন্তু ফার্মটা দেখাচ্ছি। হ্যাঁ, সেইভাবেই কিন্তু আমরা তুলে ধরছি। আর আমার মনে হয় না পশ্চিমবঙ্গের এত বড় কোনো ডিয়ারি খামার আছে, এটাই কিন্তু আমার মনে হচ্ছে বেস্ট একটা খামার বা সবথেকে বড় খামার। অনেকটা বড় আয়তন জায়গা নিয়ে কিন্তু ওনারা ফার্মিং করছে বা এত সুন্দরভাবে কিন্তু একটা পরিচালনা করছে। দেখুন একটা ডিয়ারি ফার্মের তো হয়তো অনেক আপনাদের মধ্যে অনেকের কমেন্ট আসতে পারে, যে অনেকের মনে হতে পারে যে গাভীগুলো একটু ময়লা থাকতে পারে। দেখুন প্রত্যেকটা সবসময় কিন্তু ধোয়া সম্ভব হয় না, এতগুলো গাভী নিয়ে কিন্তু ওনারা পরিচালনা করছে। এবারে বিশেষ করে শীতকালের একটা বিষয় থাকে, বেশি ধোয়া তার জন্য ধোয়া যায় না। তো মোটামুটি এখানে যা আছে সব দুধের গরু আছে, মোটামুটি সব কটা এগুলো কি সব কিন্তু দুধের গাভী। আচ্ছা দাদা, এমনি কি কি অসুবিধা হয় মোটামুটি এখানে? শরীর দুর্বল হয়, তারপরে তোমার অন্য অন্য জ্বর জারি এই সমস্তগুলো হয়, সেজন্য সব কিছু ব্যবস্থা আছে আমাদের। আচ্ছা, এখানে সব ব্যবস্থাই আছে, মেডিসিন এখানে যখন যেটা হবে সে সব কিছুই আছে। মালিক কি ফার্মে আছে? মালিক ফার্মে আসে না, খুব কম আসে, মালিক বাড়িতে থাকে, মালিক অফিসেই থাকে। অফিসেই থাকে, মানে এখানে খুব কম আছে। এখানে খুব কম আসে। আপনারাই সবই পরিচালনা করেন? আমি সবকিছু দেখাশোনা করি। আচ্ছা, মানে আপনিও থাকেন নাকি? হ্যাঁ, কাজ করি আমরা এখানে প্রচুর কিন্তু লোক লেবার রয়েছে, প্রচুর সবাই খুবই এদেরকে ভালোবাসে আর কি, না হলে কিন্তু এত সুন্দরভাবে থাকে না। ওই একজনের উপরে দেখভাল বিশ্বাসের উপর ছেড়ে দিয়ে রেখেছে, একদম কোনো অসুবিধা নেই। আচ্ছা, সবাই নিজের মতন কাজ করে এখানে। বাহ, এদিকে দেখছিলাম পুরো সদ্যজাত যে বাচ্চাগুলো হয়েছে, তাই তো? হ্যাঁ, এগুলো সব দুধের। আচ্ছা, খড় কাটা মেশিন? হ্যাঁ, খড় কাটা মেশিন এটা। আচ্ছা আচ্ছা, তাহলে বললেন তো সকাল থেকে কোন সময় তাহলে খাওয়া দাওয়া হয় বললেন, কি কি সময় দেওয়া হয়? সকালে তোমার 8টা থেকে 9টার মধ্যে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে, সকালের খাওয়া। দুপুরবেলা 2 কিলো 2.5 কিলো একটা দানা দিয়ে হয় এক্সট্রা। ওটা প্রত্যেকটা গাভী কি? ওটা না, হ্যাঁ প্রত্যেকটার। আচ্ছা, প্রত্যেকটা গাভী 2 কিলো তো 2.5 কিলো? হ্যাঁ, ওটা এক্সট্রা। আবার বিকেল তোমার 4টের মধ্যে, আবার 4টে থেকে 5টার মধ্যে কমপ্লিট করে দিচ্ছি, তাই না? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।